Hello guys, how are you? Now I am going towards my home. Okay, let's go. Let's go. Okay. Hi viewers, এখন আমি প্রচণ্ড স্নো স্টর্মের মধ্য দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শ্বেত শুভ্র বরফে আমার গাড়ি ঢেকে যাচ্ছে। আশেপাশে গাছপালা, ঘরবাড়ি, রাস্তাঘাট, মাঠ, বাগান, দোকানপাট কোনো কিছুই স্নো থেকে রক্ষা পাচ্ছে না। গাছগুলোতে এখন আর পাতা নেই। পাতার বিকল্প হিসাবে গাছের উপর স্নো বসে সুন্দর একটা আবরণ লাগিয়ে দিয়েছে। আমরা স্নো দেখতে দেখতে, স্নো এনজয় করতে করতে আমরা এখন বাসার দিকে যাচ্ছি। গাড়িগুলো এখন আর ব্রেক কাজ করছে না বন্ধুরা। একটু আগেই আমি ব্রেক কষেছিলাম, গাড়িটা না থেমে গাড়িটা আরও বেশি স্লিপারি হয়ে সামনের দিকে যাচ্ছিল, উল্টো দিকে চলে যাচ্ছিল। যাই হোক, আমি অল্পের জন্য রক্ষা পেয়েছি। তবে এই রকম পরিস্থিতিতে গাড়ি চালানো অনেক রিস্কি। আমরা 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 গাড়ি না চালিয়ে আমরা এখানে বসে থাকাই ভালো। অনেক রাস্তা অনেক স্লিপারি। এই বছর প্রতি সপ্তাহে 2-3 বার করে স্নো পড়তেছে। স্নোগুলো আপনারা দেখতে পাচ্ছেন। স্নোয়ের জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না, পুরো রাস্তা স্নোতে কভার হয়ে যাচ্ছে।
চালানো অনেক রিস্ক, তারপরেও আমি চালিয়ে বাসার দিকে যাচ্ছি। My God, my God, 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 oh my God. হেভি রেনফল হচ্ছে, হেভি রেনফল, হেভি। আমরা এখানে তো যেতেই পারছি না। এই সামনে একটা গাড়ি প্রবলেম হয়েছে, জিজ্ঞাসাবাদ করছে, অনেক সমস্যা। স্নোর মধ্যে গাড়ি চালানো 100% রিস্ক। তারপরেও আমি যাচ্ছি, কিন্তু না যাওয়াই ভালো ছিল, কিন্তু এছাড়া আর উপায়ও ছিল না। বাসায় আমাকে যেতে হবে, যাতে আমি আস্তে আস্তে করে চালিয়ে চালিয়ে যাচ্ছি। আজকে এখন যেভাবে স্নোটা কন্টিনিউ হচ্ছে, এটা আমার মনে হচ্ছে যে 5-6 ঘন্টা কন্টিনিউ করবে, আর এটা আরও বেশিক্ষণও কন্টিনিউ করতে পারে। এই জন্য আমরা সাবধানে যেতে হবে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে বরফে পুরো পার্ক ক্যাসিনোর মাঠটা ঢেকে আছে। অন্যান্য বছর বরফ অতটা পড়তো না, মোটামুটি অল্প বরফ ছিল, আর এই বছর অনেক বরফ, যে কারণে এটা আবার অতিরিক্ত করতেছে। এই জন্য সবাই এটাকে আর পছন্দ করছে না। অতিমাত্রায় বরফ পড়ার কারণে এখন আর বরফ দেখতে ভালো লাগছে না, কারণ এই অতিরিক্ত বরফ পড়ার কারণে এখানে আমাদের চলাফেরায় সমস্যা হচ্ছে। আমাদের গাড়িগুলোকে ক্লিন করতে হয়, আমাদের বিভিন্ন সময় ওয়াকওয়ে ক্লিন করতে হয়। এখানে বরফ পরিষ্কার না করে গাড়ি চালানোর আসলে স্কোপ থাকে না। তো যা বলছিলাম, এই জন্য বরফটা অনেক সময় অতিরিক্ত বরফ পড়ার কারণে বা স্নোস্টর্ম হওয়ার কারণে আবার বিড়ম্বনা শুরু হয়। এটাকে লাইক করার পরিবর্তে সবাই আবার ডিসলাইক করে, কারণ হচ্ছে ইট ইজ টু মাচ, অনেক বেশি বরফ পড়তেছে, যে কারণে আবার বরফের প্রতি আর ওরকম ব্যবহার করার মতো মেন্টালিটি থাকে না, কারণ এটা পরিষ্কার করা অনেক কষ্টের, এটা হার্ড টাইম দেয়। যে কারণে আমরা এখন বরফকে ওভাবে আকর্ষণীয় মনে করছি না, কারণ সপ্তাহে যদি 2-3 দিন এই 2 ফুট উঁচু বরফ পরিষ্কার করে বরফ কেটে ওয়াকওয়ে, পার্কিং লট এবং পুরো গাড়িগুলো কভার হয়ে থাকা গাড়িগুলোকে পরিষ্কার করতে হয়, সেটা অনেক কষ্টের এবং সেটা অনেক বিরক্তিকর, এবং পাশাপাশি তো সময়ও অনেক সময় নষ্ট হয় এগুলো ক্লিন করতে, আর ক্লিন করাটা খুবই কষ্টসাধ্য। তো যাই হোক, এখন আমরা এখানে যেহেতু বরফের রাজ্যে বসবাস করতেছি, বরফের দেশে বসবাস করতেছি, বরফের অঞ্চলে বসবাস করতেছি, এই জন্য আমাদেরকে এই যে বরফের সাথে অনেকটা ফাইট করেই চলতে হবে। এইটার আর অন্য কোনো বিকল্প আসলে আমাদের সামনে নেই। যাই হোক, এখন আমরা বরফের সাথে ফাইট করতে অভ্যস্ত হয়ে গেছি। বরফ আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, এই জন্য আমরা বরফের সাথে থাকাটাই আমাদের এখন পছন্দ লাগছে। তাহলে ভিউয়ার্স, আজকের মতো এখানেই আমি রাখছি। সকলকে অনেক থ্যাঙ্কস।